সপ্তাহের শুরুতেই আবারও উস্কে উঠল ভয়াবহ স্মৃতি। বড়সড় রেল দুর্ঘটনা ঘটল উত্তরবঙ্গের রাঙাপানিতে। সোমবার সকাল 9:45 নাগাদ শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে আচমকাই পিছন দিক থেকে এসে ধাক্কা মারে একটি মালগাড়ি। দুর্ঘটনার জেরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে দুটি বগি দুমড়ে মুচড়ে উল্টে পাশে পড়ে যায়। এমনকি একটি বগি উপরের দিকে উঠে গিয়েছে। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী মৃতের সংখ্যা 5, আহতের সংখ্যা 25 থেকে 30 জন। এটাই কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার প্রধান লাইন হওয়ায় আপাতত এই লাইন বন্ধ রাখা হয়েছে। একদিকে প্রচন্ড গরমে প্রাণ ওষ্ঠাগত দক্ষিণবঙ্গের মানুষের, আর অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয়ে জেরবার হয়ে যাচ্ছে উত্তরবঙ্গ। আর তারই মধ্যে সপ্তাহের প্রথম দিনই ভয়াবহ রেল দুর্ঘটনায় নাজেহাল অবস্থা উত্তরবঙ্গের। নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানিতে ঘটে যাওয়া এই দুর্ঘটনার জেরে আশেপাশের মানুষ ছুটে আসেন উদ্ধার কার্যের জন্য।